বিয়ার্ডেড ভ্যালচার। এরা লাম্বারগিয়ার এবং ওয়াসিপ রেগ নামেও পরিচিত। উত্তর পশ্চিম এশিয়ায় এটি হোমা নামেও পরিচিত। এরা পৃথিবীর সবচেয়ে বড় এবং পুরনো শকুনের মধ্যে অন্যতম। এদেরকে প্রধানত পূর্ব ইউরোপ, সাইবেরিয়া এবং আফ্রিকাতে দেখতে পাওয়া যায়। এছাড়াও হিমালয়, ভারতের লাদাখ এবং ইসরায়েলেও দেখতে পাওয়া যায়। এরা লম্বায় 94 থেকে 125 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এদের ঠোঁট 2.31 থেকে 2.83 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। মহিলা বিয়ার্ডেডের থেকে পুরুষ বিয়ার্ডেড আকারে বড় হয়। এদের ওজন 15 পাউন্ড পর্যন্ত হতে পারে। এরা তাদের শিকারকে 50 থেকে 100 ফিট উঁচু থেকে নিচে ফেলে দেয়। এরা তাদের নিজেদের শরীরের ওজনের সমতুল্য ওজনের শিকারকে মুখে নিয়ে উড়ে যেতে পারে।